হ্যালো ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে 12 কিলোমিটার দূরের দ্বীপ মহেশখালীতে অবস্থিত। আদিনাথের গোড়াপত্তন কয়েক হাজার বছর পূর্বে নেত্রা যুগে। এর একটি ঐতিহাসিক সত্যতা রয়েছে, যা হিন্দু ধর্মগ্রন্থ, রামায়ণ, পুরাণ ও ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা যায়। মৈনাক শিখরেই আদিনাথ মন্দিরের পাশে অষ্টাভুজারূপী দেবী দুর্গার একটি মন্দির রয়েছে। লোকমুখে শোনা যায়, নূর মোহাম্মদ নামক একজন ব্যক্তি অষ্টভুজাকে সুদূর নেপাল থেকে এনে একটি প্রতিষ্ঠিত করার স্বপ্নাদেশ পান। পরবর্তীতে নাগা সন্ন্যাসী নামক একজন সাধক 1612 সালে নেপালের স্টেট মন্দির থেকে অষ্টভুজাকে চুরি করে আনার সময় ধরা পড়ে জেলবন্দি ও বিচার সম্মুখীন হন। মহেশখালী শহরটা খুবই ছোট, তবে এখানে কোনো যানজট লক্ষ্য করা যায় না। বাংলাদেশের বুকে এটিই মনে হয় একটি শহর যেখানে কোনো বাস চলাচল করে না। নদীর ওপারেই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র হলো বাংলাদেশের একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটি মহেশখালী উপজেলায় মাতারবাড়ি ও দহলঘাটা ইউনিয়নের 1414 একর জমিতে এই বিদ্যুৎ প্রকল্পটি নির্মাণ করা হচ্ছে। কয়লা আমদানির জন্য নদীতে 7 কিলোমিটার নৌ চ্যানেল করা হবে। পাশাপাশি কয়লা ওঠানোর জন্য নির্মাণ করা হবে জেটি। শুধুমাত্র বিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার জন্য এই সুবিশাল সেতুটি নির্মাণ করা হচ্ছে, যেটাকে একটি ছোটখাটো পদ্মা সেতু বলা যায়। মাতারবাড়ি হবে বাংলাদেশের বিদ্যুৎ হাব, আর এই বিদ্যুৎ কেন্দ্রকে ঘিরে সেখানে গড়ে তোলা হবে আধুনিক উন্নত শহর। সব থেকে মজার ব্যাপার হচ্ছে, মহেশখালীতে স্থলপথে যাওয়ার জন্য রাস্তায় অনেকগুলি দড়ির স্পিড ব্রেকার পাওয়া যায়, যেটা বাংলাদেশের অন্য কোথাও আমি দেখিনি। এই সেই মহেশখালীর মিষ্টি পান। তবে এই পানটি খেয়ে আমি কোনো মজা পাইনি, কোনো মিষ্টিও অনুভব করিনি।
নদীপথে মহেশখালীতে আসতে গেলে এটিই হচ্ছে একমাত্র প্রবেশদ্বার।